সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 14 ফেব্রুয়ারি 2022। আজকে আমরা চলে এসেছি মা রোজিনা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। এই খামারের প্রতিবেদন আপনাদেরকে আগেও দেখানো হয়েছে। এই খামারটি পরিচালনা করতেছে আমাদের রকি ভাই। তো রকি ভাই এবারে দেখতে পেলাম খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফিজিয়ানের মুন্ডি সহ জার্সি বকনা বাচ্চা এবারে কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো বেশ কিছু প্রতিবেদন আমরা করেছি, আমার অনেক দর্শক রয়েছে, খুবই ভালো সাড়া দিয়েছে। তো দর্শকদের কাছে তো গরু বাছুর বিক্রি করতেছেন, তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন? বাজার কম না বেশি? বাজার আপনার 20 দিন 25 দিন আগে গেছে, তো এখন একটু বেশি গরমের আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, শীতটা চলে যাচ্ছে। এখন এই শীত শেষ হলে অনেকজন হয়তো বা গরুলি তো ভয় করতো শীতের কারণে। আচ্ছা, এখন ওনারা একটু গরম শীত কমে গেছে, ওনারা গরুর উপর চাহিদা মানে এখন একটু বাজারটা বাড়তে হয়েছে। বাজার টানের দিকে মানে উপরে উঠতেছে দিন দিন। হ্যাঁ, দিন দিন এখন যত দিনে যাবে ততই মনে করেন যে বাজারটা উপর দিকে উঠতে আচ্ছা, থাকবে। তো এখানে খুব সুন্দর সুন্দর ছোট আকৃতির বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এখানে কেমন রেটের এই গরুগুলো রাখছেন ভাই এবারে কালেকশনে? এবারকার কালেকশনে আপনার সর্বপ্রথম একটা দর্শক ভাইদের জন্য একটা ভালো মুন্ডি বাচ্চা কালেকশন করেছি। হ্যাঁ, তারপরে আপনার আছে সাইওয়াল একটা, জার্সি একটা আছে, আর সবগুলো হলিস্টিয়ান ফিজিয়াম, আর ষাঁড় বাচ্চা আছে দুইটা। এগুলো তো দেখা যাচ্ছে এবারে কালেকশনটা খুবই ভালো পার্সেন্টেজ, আল্লাহর রহমতে আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে, মানে আগের থেকে অনেকটা উন্নত করা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। আসলে নয়ন ভাই, কাস্টমার এখন ভালো জিনিসটাই চাচ্ছে, টাকা দুটা বেশি লাগুক। আমি দেখতেছেন এই যে কয়দিন ধরে আপনার প্রতিবেদন করছে, প্রত্যেক প্রতিবেদনে কিন্তু নতুন কালেকশন, প্রত্যেকটাই দর্শক ভাইয়ের কাছে সেল দিয়ে দিচ্ছে। ওনারা বলতেছে ভাই আরো ভালো জিনিস যোগান, আমরা নেব। যেটাই দিচ্ছি দর্শক ভাইরা দেখে শুনে নিচ্ছে, তারও কোনো কমপ্লেন নাই। আপনিও দেখছেন আপনার ইয়াতেও কোনো কিন্তু কমপ্লেন নাই, বা আমি যে অ্যাডগুলি ছাড়ি অত কোনো খারাপ কোনো না, আপনার খুব প্রশংসা করেছে আমার দর্শকরা। হ্যাঁ, যার কাছে যে গরু, যে গত অ্যাডের গরু একজনের এক ভাই নিয়েছে 5টা, তো বলেছে যে ভাই আরো গরু আপনার থেকে নেব, খামার করব। আমি অনেকজনের থেকে গরু নিয়েছি, প্রতারিত শিকার হয়েছে, এই প্রথম আপনার থেকে গরু নিয়ে ভালো যেটা দেখেছি ওইটাই পাইছি। তারপর দর্শক ভাই বলেছি যেটা দেখবেন ওইটাই পাবেন, এবং আমার নিয়ত হলো সৎ নিতে ব্যবসা করার ভাই, আস্তে আস্তে ধাপে ধাপে আগানোর। সিটারি করে কারোর সাথে আমার আগানোর চিন্তাটা আমার ভিতরে নাই। আচ্ছা ঠিক আছে ভাইজান, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই, আর এগুলোর বিবরণ একটু জানান আমার দর্শকদের। জি চলেন দেখাই দর্শক ভাইদের। শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা কোন জাতের বাচ্চা? এটা ভাই একটা হলিস্টিয়ান ফিজিয়ামের ভালো পার্সেন্টেজ আর মুন্ডি বাচ্চা। হলিস্টিয়ান ফিজিয়ানের ভালো পার্সেন্টেজের মুন্ডি বাচ্চা। জি আচ্ছা, এটা তো একটা বকনা বাছুর নাকি? জি, এটা বকনা বাছুর ভাই। বয়সটা কেমন হয়েছে ভাই এটার? এটার বয়স আপনার 6.5 মাস 7 মাস হয়েছে ভাই। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে। জি। আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল আছে তো এই পর্যন্ত? হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে সব ঠিক আছে এখনো। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন ভাই এটা বিক্রির জন্য? এটা যদি কোনো দর্শক ভাই দেখে শুনে নেওয়ার জন্য আগ্রহী হয়, এটার দাম চাচ্ছে ভাই 62,000 টাকা। এটা 62,000 টাকা আপনি দাম চাচ্ছেন? জি। আচ্ছা, এর মাঝে দরদামের সুযোগ আছে তো? হ্যাঁ, এর ভিতরে দরদামের সুযোগ আছে ভাই। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই এখান থেকে দরদাম করে আপনারা নিতে পারবেন এই বাচ্চাগুলো। জি। তারপর সিরিয়ালের 2 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, লালচে রঙের একটা বকনা আমরা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের বকনা? এটা ভাই আপনার একটা জার্সি বকনা ভাই। এটা একটা জার্সি বকনা। জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এটার বয়স ভাই 6.5 মাস 7 মাস হয়েছে ভাই। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে। জি। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাবার দাবার ঠিক মতো খাচ্ছে। আচ্ছা, এটার তলা তো মাশাআল্লাহ খুবই ভালো নামছে দেখা যাচ্ছে এই বয়সেই। হাই পার্সেন্টেজের জার্সি বকনা ভাই। হাই পার্সেন্টেজের জার্সি বকনা। জি। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন ভাই এটা বিক্রির জন্য? এটা কোনো দর্শক ভাই যদি নেওয়ার জন্য আগ্রহ হয়, দেখে শুনে বুঝে, তাহলে এটার দাম চাচ্ছে ভাই 45,000 টাকা। 45,000 টাকা আপনার চা দাম? জি। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ দিবেন দর্শকদের? জি, দরদামের সুযোগ আছে এর ভিতরে। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের বকনা? এটা হলিস্টিয়ান ফিজিয়ামের হাই পার্সেন্টেজ বকনা। এটা পায়ের খুরাগুলো সাদা, দেখেন বকনাগুলা। আচ্ছা, এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ানের হাই পার্সেন্টেজের বকনা। জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এটার বয়স অমনি ভাই 6.5 মাস 7 মাস খানিক হয়েছে। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে এটারও। আচ্ছা, 3 নম্বর বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটাও যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই বাচ্চাগুলো যা আছে আপনার হ্যাঁ। 5টা 4টা বাচ্চা আমি 45,000 টাকা লটে। 45,000 টাকা জি। 4টা বাচ্চা লটে দিবেন আপনি? জি। আচ্ছা, 3 নম্বর বাচ্চাটাও 45,000 টাকা হলে নিতে পারবে দর্শকরা? হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বরে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের ভাই, এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ামের একটা ভালো পার্সেন্টেজ ভাই, হাই পার্সেন্টেজ বাচ্চা। হাই পার্সেন্টেজের একটা হলিস্টিয়ান ফিজিয়ান। জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এই বয়স এগুলো সব একই ক্যাটাগরির ভাই, 6.5 মাস 7 মাস। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে। জি। আচ্ছা, নাভি কম্বল কিছুই নেই দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন ভাই? এটাও ভাই 45,000 টাকা চাওয়া দাম। এটাও 45,000 টাকা আপনার চাওয়া দাম, এর মাঝেও দরদামের সুযোগ দিবেন দর্শকদের? অল্প কিছু দরদামের সুযোগ আছে ভাই। আচ্ছা, ঠিক আছে ভাইজান। তারপরে সিরিয়ালের 5 নম্বরে আরেকটা সাদা কালো রঙের বকনা দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা হলস্টিয়ান ফ্রিজিয়ামের হাই পার্সেন্টেজের বক। হলিস্টিয়ান ফিজিয়ানের হাই পার্সেন্টেজের। জি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে ভাই এ পর্যন্ত? বয়স ভাই ওই 6.5 মাস 7 মাস একই ক্যাটাগরির সব। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে। জি। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এই বাচ্চাটা আবার চাওয়া ভাই যে 4টা বলেছিলাম লটে 45,000 টাকা লটে, এই সেই 4টা বাচ্চা। আচ্ছা, এটাও 45,000 টাকা আপনার চা দাম। জি। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ আছে তাই তো? হ্যাঁ, এর মাঝেও দরদামের অল্প কিছু সুযোগ আছে। সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ামের একটা হাই পার্সেন্টেজের ভাই, প্রত্যেকটা বকনাই ভালো পার্সেন্টেজের বকনা আমি কালেকশন করি। আচ্ছা, এটা তো সাইজে একটু বড় দেখতে পাচ্ছি ওইগুলার থেকে। জি। এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়স আপনার 8.5 মাস 8 মাস হয়েছে ভাই। 8 থেকে 8.5 মাসের মতো বয়স হয়েছে। জি। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল আছে? হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল এবং খাওয়া দাওয়ার দিক দিয়ে পরিপূর্ণ একদম। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন ভাই এটা এটা বিক্রির যদি জন্য? কোনো দর্শক ভাই নিতে চায়, এটা 58,000 টাকা দাম চাচ্ছি ভাই। 58,000 টাকা আপনার চা দাম। জি। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ আছে? জি, এর মাঝে অল্প কিছু দরদামের সুযোগ আছে। সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের বাচ্চা? এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ামের হাই পার্সেন্টেজের বকনা। হলিস্টিয়ান ফিজিয়ান। এই বাচ্চাটার বয়স কেমন হবে? এটার বয়স আপনার 10.5 মাস 11 মাস ভাই। 10.5 থেকে 11 মাসের মতো বয়স হয়েছে। জি। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম চাচ্ছে ভাই 68,000 টাকা। 68,000 টাকা আপনার চা দাম। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ দিবেন? হ্যাঁ, এর মাঝেও দরদামের সুযোগ আছে। আচ্ছা, ঠিক আছে ভাইজান। তারপরে এই পাশে সিরিয়ালের 8 নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, রেডি টাইপের একটা বকনা রয়েছে এই সাইডে, এটা মূলত কোন জাতের বাচ্চা? এটাও ভাই হলস্টিয়ান ফ্রিজিয়ামের। আমার কাছে যেগুলো আছে হলস্টিয়ান ফ্রিজিয়াম সব, একটাই শুধু জার্সি আছে। আচ্ছা, এটাও হলিস্টিয়ান ফিজিয়ানের একটা রেডি বকনা। জি। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন ভাই এটা? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা চাওয়া দাম ভাই 75,000 টাকা। 75,000 টাকা। জি। এটা তলা তো মাশাআল্লাহ খুবই ভালো দেখতে খুবই পাচ্ছি। সুন্দর তলা ভাই। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা গরুতেই। জি। সিরিয়ালের 9 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, সাদার অংশটা বেশি রয়েছে, এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ামের ভাই, উন্নত পার্সেন্ট। আচ্ছা, হলিস্টিয়ান ফিজিয়ানের উন্নত পার্সেন্ট। জি। এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই? এটাও রেডি ভাই, আপনারা 13.5 মাস 13 মাস। এটাও রেডি বকনা। জি, এটাও রেডি বকনা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই বিক্রির জন্য আজকে? এটা যদি কোনো দর্শক ভাই না, এটা চাওয়া দাম আপনার ভাই 75,000 টাকা। 75,000 টাকা চা দাম। জি। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুতেই? হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আমি দামও চাইছি খুব সীমিত ভাই। এই গরুটা আমার 90-এও দাম চাবার জায়গা আছে, কিন্তু আমি চাবো না, আমার গরু বিক্রি করার লাগবে। বিক্রি করার উদ্দেশ্যে আপনি দাম চাচ্ছেন, সীমিত দরদাম করে বিক্রি করবেন জি। অল্প কথাতে। আচ্ছা, ঠিক আছে ভাই। সিরিয়ালের 10 নম্বরে একটা বড় সড়ো আকৃতির ষাঁড় দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কোন জাতের ষাঁড়? এটা আপনার হলস্টিয়ান ফ্রিজিয়াম আর অস্ট্রেলিয়ার করসের ষাঁড় বাচ্চা ভাই। হলিস্টিয়ান ফিজিয়ান আর অস্ট্রেলিয়া ক্রস। জি। আচ্ছা, এগুলো মূলত মাংস উৎপাদনের জন্য? হ্যাঁ, এগুলো মাংস উৎপাদনের জন্য এবং এই গরুগুলো অনেক বড় হবে ভাই। আচ্ছা, এটার বর্তমান বয়স কেমন হয়েছে ভাই? এটার বয়স আমার জানা মতে ভাই 11.5 মাস 11 মাস খানিক হয়েছে। 11.5 থেকে 11 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা ভাই যদি দেখা কোনো দর্শক ভাই নিতে চাই, দুইটা আছে, আমি দুইটা একসঙ্গে লাটে দেবো, একই বাড়িতে এই গরু দুইটা দেবো ভাই। লটে আপনি দাম বলবেন? জি। আচ্ছা, সিরিয়ালের যে জোড়ার বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু ভাই? এটা আপনার হলস্টিয়ান ফ্রিজিয়াম আর অস্ট্রেলিয়ার করসের ভাই, দুইটা বাচ্চাই। হলিস্টিয়ান ফিজিয়ান আর অস্ট্রেলিয়ার ক্রস। হ্যাঁ, করসে আচ্ছা। মাংসটা বৃদ্ধি হয় খুব তাড়াতাড়ি। ক্রস বিটের, এক কথায় ক্রস বিটের বাচ্চা। জি। আচ্ছা, তো এই জোড়া যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন ভাই এই জোড়া? এই জোড়া দুটা কোনো দর্শক ভাই নিতে চাইলে আমি 1,50,000 টাকা দাম দেবো ভাই। 1,50,000 টাকা আপনার চাওয়া দাম তাই তো?
আচ্ছা, এর মাঝেও কথা বলার সুযোগ দিবেন দর্শকদের? হ্যাঁ, এর মাঝেও কথা বলার সুযোগ আছে। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দরদাম করে দেখে শুনে নিতে পারবেন গরুগুলো। দেখে শুনে আসি, যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাইজান, তো দেখলাম এবং দর্শকদের দেখালাম। আমার অনেক দর্শক রয়েছে এই ধরনের গরু বাছুর কিন্তু নিতে চাইবে, তো কিভাবে যোগাযোগ করবে ভাই? নতুন অনেক দর্শক রয়েছে, তাদেরকে একটু সিস্টেমটা জানিয়ে দেন। যোগাযোগটা ভাই করবে আমার যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে ফোন দিলে হবে। আমার জেলাটা হলো পাবনা জেলা, আচ্ছা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার এই খামারটা অবস্থিত। অরণখোলা হাটের পাশে আপনার খামারটা? জি। আর যেভাবে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার, ফোন দিলে যোগাযোগ করতে পারবে। আমার ফোন নাম্বারটা হলো 01739872070। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে? যে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। এটাতে যোগাযোগ করলে দেখে শুনে, বা কেউ যদি আসতে চায় আমার সাথে কথা বললে আসি, এখানে দেখি শুনি নিয়ে যেতে পারবি টাকা পয়সা দিয়ে, কোনো সমস্যা নেই ভাই। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।